Ashit Sound Dosha, DJ Bapi, Dusha Ek Number Pole. Putra Gana Amanu Matha, Pita Bala Kano Rakchi, Putra Gana Gye Dekha Asi, Je Kemon Ache. Ya Ache Kehano Re. Yeah.
ডাকি জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। একে শোনা যায় কেন রাজ প্রাসাদে সনকার কন্দনের ধরে। তবে কি পুত্রগণ, মায়ের কটু কথা বলেছে তাই মা পেয়েছে মনে ব্যথা। যাই সনকা যাই, যাই মহারানী সনকা। বলতে পারো মহারানী সনকা, আবাই আবাই ছয় পুত্র কেমন ভাবে মারা গেছে বলো না মহারানে। তাহলে শুনুন মহারাজ, বলো মহারানে। মাসির করিয়া হারন মাসি এসেছিল রমণী, রমণী তার কথা মতো আমি দেবীর রত্ন পূজা করেছি। মহারানী সনকা ভুল করলে তুমি, মহারানী ভুল করলে তুমি, জানো না ওই মায়াবিনী মনসা আমার পিছনে চার মায়ের মতন ঘুরে বেড়াচ্ছে। আমায় আমার পুত্র গজ যদি বেঁচে থাকে তাহলে জানো তো ওই মায়াবিনী মনসা কোনো দিন আমার হাতে পাবে না পূজা। তুমি কি ভুল করলে মহারানী? সেই পূজার পান্তাকে পুত্র কোনো কারণে প্রাণ হারিয়েছে মহারাজ। ধন্য তোমার কথা শুনে আর ছয় পুত্র কেন, এমন রাজার ভাগ্যে যদি আমার রানী জোটে ছয় পুত্র কেন, রাজ প্রাসাদ শেষ হয়ে যাবে। ভুল করলে তুমি আমার ছয় পুত্রকে ভিড়ে দিন কোনদিন
ছয় পুত্রকে যদি ফিরে পেতে চাও, যাও তুমি ওই শিব শম্ভ মন্দিরে, সেখানে গিয়ে বলবে গো পাথরের দেবতা, আমায় নয়নের জল দিয়ে তোমার চরণ আমি ধৌত করে দেব। ফিরিয়ে দাও গো শিব শম্ভ, আমায় ছয় পুত্রকে ফিরিয়ে দাও, যাও মহারানে ওই শিব শম্ভ মন্দিরে। শিব শম্ভুর মন্দিরে আমি গিয়ে বলবো ও গো শিব শম্ভু, আমার আখি বাঁধে তোমার চরণ আমি ধৌত করব, আমার ছয় পুত্রকে প্রাণ ভিক্ষা দাও। আমার ছয় পুত্রকে কেড়ে নিয়ে আমার মুখ থেকে বোঝা তারে মায়াবিনী মনসা। শুনে রাখ, শিবের একমাত্র ভক্ত যে রাজা চন্দ্রধাম, ছয় পুত্র কেন রাজ প্রাসাদ ছুড়ে যদি শেষ হয়ে যায় তবু কোনোদিন তোর চরণ দেবে না, ভক্তির পুষ্পাঞ্জলে সবচেয়ে মারা গেছে দেখতে পাচ্ছি তো মহারাজ বড় ভেঙে পড়ে, সত্যই ভেঙে পড়েছে। তিনটে খাট বুনতে হবে, চলো যাই। জয় হরি রামেতে ঝড় জল শুরু করে দাও বাবা, চাপা তলার ঝড় জল মার পরিশ্রম বন্ধ করে দাও, বন্ধ করে দিলাম মা। কালীজাম বলো মা, ছয়টি কঙ্কাল তোমার কাছে রেখে গেলাম। বেশ মা, আমার প্রয়োজন বলে আমি এসে নিয়ে যাবো, কেমন? বেশ তাই নিয়ে যাও মা। এসো কালীজাম, বলো হরি এভাবে তুমি যদি ভেঙে পড়ো তাহলে আমি রাজা হয়ে কোনোদিনই তোমাকে সামলাতে পারবো না মহারানে, মরে গেছে পুত্রগণ। কিন্তু তুমি কি জানো মহারানি, বেঁচে আছে আমাদের চম্পক নগরীর প্রজাগণ, এদের মুখের দিকে তাকিয়ে আমরা কয়েকটা বাকি দিন কাটিয়ে দেবো। তুমি কেঁদো না মহারানি, ওগো মহারানি
তুমি কি জানো মহারানী, পুত্র সঙ্গে জর্জরিত আমি, তাই মনেতে স্থির করিয়াছি 12 বৎসরের জন্য যাব ওই বাণিজ্যে রানী। কেন মহারানী? আমি যেতে দেব না মহারানী। মহারানী তোমার হয়তো জানা নেই, তোমাকে আমি হারাতে চাই না মহারানী। মহারানী সরকা, তোমার হয়তো জানা নেই মহারানী, আমরা হলাম বণিক জাতি, বাণিজ্যে যেতে আমাদের কর্তব্য, তাই তুমি আমাদের হাসিমকে বিদায় দাও মহারানী। আমায় বিদায় দাও মহারানী, আমায় তুমি বিদায় দাও। এভাবে তুমি ভেঙে পড়ো না, প্রজা গানের বুকের দিকে তাকিয়ে 12 বৎসর তুমি তুমি এইভাবে থেকে যাও। আর আমার তুমি হাসিমুখে বিদায় দাও মহারানী, আমি যাব ওই বাণিজ্যে মহারানী। সরকা বেশি মহারানী, আমি তোমাকে বিদায় দিলাম মহারাজ। বিদায় দাও রানী, পাড়া হতে পঞ্চগু হিসেবে আমার সব চড়িঙ্গা সোনার মধুকর বরণ করে দাও। Ashit Sandosha, DJ Bapi, Dushai Ik Number Pole.